আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আরেকটি সকাল, আজকে ডিসেম্বরের 4 তারিখ। বৃষ্টি হয়েছে, ঠান্ডাটা কম আর বেশ ভালোই। এখনো যেভাবে অন্ধকার হয়ে আছে মনে হচ্ছে না সকাল 7টা বাজে। অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য মেঘাচ্ছন্ন আকাশ, আরও বৃষ্টি হবে মনে হচ্ছে থমথমে। তারপরও বাচ্চারা চলে যাওয়ার পরে ভাবলাম যে আজকে একটু হাঁটতে বেরোই, কারণ এই সকালের এই স্নিগ্ধ ঠান্ডা কোমল বাতাসটা যখন শরীরে লাগে, চোখে মুখে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যদিও এখন 7:10, তারপরেও যেহেতু আজকে মেঘলা আকাশ, মনে হচ্ছে সূর্যাস্তের আগের টাইম। এখানে আমাদের কর্নার সব ক্রিসমাস ট্রিটা সাজিয়ে রেখেছে, তাতে এই ভোরেও ভালো লাগছে দেখতে ভীষণ। আজকের ভোরটা অন্যরকম সুন্দর, যদিও আকাশটা মেঘলা থমথমে হয়ে আছে, অনেকটাই অভিমানের মতো। অভিমান করলে যেমন মুখটা কালো হয়ে যায়, সেই তারপরে অভিমান ভাঙতে একটু কান্না বের হয়ে যায় চোখ দিয়ে, পরে মনটা ভালো হয়তো বা একটু সকালের মেঘলা আকাশ ছড়িয়ে একটু পরে আমরা সুন্দর হলো। সবাইকে সুন্দর সকালের শুভেচ্ছা। সবার দিকটি অনেক অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, সবার জন্য শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।